অল্প কয়েকদিনের মধ্যেই বর্ষাকাল চলে আসবে। বর্ষাকাল আসার সঙ্গে সঙ্গে পাখালদের দুশ্চিন্তার আর শেষ থাকে না, কারণ বর্ষাকালে পাখিদের নানান ধরনের রোগ হয়। আর এই সময়তে ব্যাকটেরিয়া, ফাঙ্গাস এগুলো খুব অ্যাক্টিভ হয়ে যায়, খুব সহজেই কিন্তু রোগবালাই ছড়িয়ে পড়ে। এই সময় পাখিদেরকে একটা এক্সট্রা কেয়ারিং করতে হয়, তবে পাখিগুলো ভালো থাকে। এছাড়াও বর্ষাকাল কাটার পরেতেই ব্রিডিং সিজন চলে আসে। ব্রিডিং সিজনেতে পাখিদের থেকে ভালো ব্রিড নিতে গেলে এই সময় কিন্তু পাখিদেরকে এক্সট্রা কেয়ারিং করতে হয়। আপনারা দেখছেন দেপাখি হাউস। আমার চ্যানেলে পাখি সংক্রান্ত সকল ধরনের ভিডিও নিয়মিতভাবে আপলোড দেওয়া হয়। যারা ইতিমধ্যে চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, আর যারা এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বর্ষাকালে পাখিদেরকে কিভাবে যত্ন করতে হবে সেই নিয়ে আজকে কিছু টিপস আপনাদের কাছে তুলে ধরবো, যাতে পাখিগুলো এই বর্ষাকালেতে খুব ভালোভাবে থাকে, পাখিদের মধ্যে রোগবালাই না হয় এবং পাখিগুলো সুস্থ থাকে। যাতে বর্ষাকাল কাটার পরে এই যে ব্রিডিং সিজন আসবে, সেই ব্রিডিং সিজনে পাখিদের থেকে যাতে আপনারা খুব সুন্দর ব্রিড পান। একটা কথা জেনে রাখবেন, পাখি যদি রোগগ্রস্ত হয়, পাখি রোগে আক্রান্ত হয়, তখন যদি পাখিদেরকে আপনারা অ্যান্টিবায়োটিক ইউজ করেন বা অ্যান্টিবায়োটিক খাওয়ান, তারপরে সেই পাখি থেকে কিন্তু ভালো ব্রিড পাওয়া যায় না। যদি পাখিদেরকে আপনারা অ্যান্টিবায়োটিক প্রয়োগ করেন, তা যদি মেল পাখি হয়, সেই মেল পাখির স্পার্ম কোয়ালিটি খারাপ হয়ে যায়। সেই পাখি ক্রস করার পরে যে এগ লে হয়, সেই এগগুলো বেশিরভাগই ইনফার্টাইল আসে। সেই জন্যই আমাদেরকে চেষ্টা করতে হবে পাখিগুলোকে সুস্থ সবল রাখা। এই কটা মাস যদি পাখিদেরকে আমরা সুস্থ সবল রাখতে পারি, তাহলে পরবর্তী যে সামনে যে ব্রিডিং সিজন আসছে আগস্ট মাস থেকে, তখন কিন্তু পাখিদের থেকে আমরা একটা খুব ভালো রেজাল্ট পাবো। তাই ভিডিওটিকে স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন। আজকে আপনাদের কাছে রেনি সিজনের কিছু এমন টিপস শেয়ার করব, যাতে পাখিগুলো ভালো থাকবে, খুব সুন্দর থাকবে, পাখিগুলো নিরোগ থাকবে। আরও কিছু এমন ব্রিডিং টিপস আপনাদেরকে শেয়ার করব, যে ব্রিডিং টিপসগুলোকে যদি এখন থেকে ফলো করেন, তাহলে কিন্তু নেক্সট যে ব্রিডিং সিজন আসছে আগস্ট মাসে, তখন কিন্তু আপনারা পাখিদের থেকে খুব সুন্দর একটা ব্রিড পাবেন। আপনার লাভবার্ড পাখি, বাজরিগর পাখি, যেই পাখি থাকুক না কেন, উভয় পাখির ক্ষেত্রেই কিন্তু এই সমস্ত টিপসগুলো অ্যাপ্লিকেবল। তো অবশ্যই আপনারা মন দিয়ে মনোযোগ সহকারে প্রত্যেকটা টিপসকে ফলো করবেন এবং শুনবেন। দরকার হলে আপনারা খাতা পেনে লিখে নিতে পারেন। প্রথম যে জিনিসটা, আমরা গরমকালে পাখিদেরকে সুস্থ রাখার জন্য পাখিদের গায়ে স্প্রে করতাম, কারণ পাখিরা প্রচণ্ড গরমে হাঁপাতো। সেই সময় পাখিগুলোকে সারভাইভ করার জন্য স্প্রে করা খুব প্রয়োজন ছিল। কিন্তু এই বর্ষাকাল চলে আসার সঙ্গে সঙ্গে, যেহেতু বর্ষাকালেতে ওয়েদার অনেকটাই নর্মাল হয়ে যায়, গরমকালের মতো অতটা টেম্পারেচার থাকে না, পাখিগুলো হাঁপায় না, তো এই সময়তে কিন্তু পাখিদেরকে স্প্রে করা যাবে না, স্প্রে করার কোনো প্রয়োজন থাকে না। তো এই সময় পাখিদেরকে আপনারা স্প্রে করবেন না, স্প্রে করাটা আপনাদেরকে বন্ধ করতে হবে। 2 নম্বর যেটা, সেটা হচ্ছে আপনার সেট আপ যদি ছাদে হয় কি আউটডোরে হয়। আপনার সেট আপ যদি ছাদে হয়, আপনার সেট আপ যদি আউটডোরে হয়, যদি আপনার সেট আপেতে কোনোভাবে বৃষ্টির ঝাপটা লাগতে পারে এমন আপনি বুঝতে পারেন, তো আপনারা সেই দিকটাকে কভার আপ করে দেবেন, যেন কোনোভাবেই আপনার বাজিগর পাখি কি লাভবার্ড পাখি, যে কোনো পাখির গায়ে যেন কোনোভাবেই না বৃষ্টির ঝাপটা বা বৃষ্টির জল না লাগে। যদি বৃষ্টির ঝাপটা বা বৃষ্টির জল আপনার পাখির শরীরে লাগে, পাখি যদি তাতে স্নান বা গোসল করে ফেলে বা পাখি ভিজে যায়, তাহলে 100% আপনার পাখি অসুস্থ হবে। আরেকটা জিনিস আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে, যেটা যদি টানা কিছুদিন বৃষ্টি চলে, যদি সেই সময়তে পাখির শরীরেতে ঠান্ডা বাতাসও লাগতে থাকে, তাহলে পাখিগুলো কিন্তু অসুস্থ হতে পারে। তো চেষ্টা করবেন যে দিক দিয়ে আপনার সেট আপেতে হাওয়া ঢুকে সেদিকটাকে কভার করে রাখার। তবে এমন করবেন না পুরো জায়গাটা যেন বদ্ধ হয়ে যায়, বদ্ধ পরিবেশে দুর্গন্ধ ছড়াবে এবং পাখিগুলো এই গুমোটের জন্য কিন্তু অসুস্থ হয়ে পড়বে। সেই জিনিসটাও কিন্তু আপনারা করবেন না। কিন্তু একটা জিনিস চেষ্টা করবেন, পাখির শরীরে যেন কোনোভাবে বৃষ্টির ঝাপটা জল বা পাখির শরীরে যেন বৃষ্টির জল না লাগে। এই জিনিসটা কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে, তবে আপনার পাখিগুলো কিন্তু এই বর্ষাকালে সার্ভাইভ করবে, ভালো থাকবে। এরপরে যে জিনিসটা, 3 নম্বর পয়েন্ট, খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। আমরা গরমকালেতে কি করতাম, যেহেতু গরমকালেতে পাখিদের শরীরকে ঠান্ডা রাখার প্রয়োজন ছিল, তো সেই সময় আমরা পাখিদের সিড মিক্স থেকে অয়েলি সিডগুলোকে বাদ দিয়ে দিয়েছিলাম বা পরিমাণে কমিয়ে দিয়েছিলাম। কিন্তু বর্ষাকাল আসার সঙ্গে সঙ্গেই আমরা সেই সিডসগুলোকে আবার অ্যাড করব, আবার পুরনো পরিমাণে পাখিদেরকে আমরা দেব, এবং এটা চলতে থাকবে। বর্ষাকালে চলবে, আপনার ব্রিডিং সিজনেও চলবে, আবার যখন গরমকাল আসবে তখন আমরা চেঞ্জেস নিয়ে আসবো। কিন্তু এখনই কিন্তু আমরা পাখিদের সিড মিক্সের সঙ্গে অয়েলি সিড, যেমন সূর্যমুখী, আপনার ক্যানারি সিড, আপনার কুসুমদানা, এইগুলোকে আমরা অ্যাড করে দেবো। বাজিগর পাখি হয়তো কুসুমদানা খেতে পারে না, কিন্তু লাভবার্ড পাখি কুসুমদানা খেতে পারে। তো আমরা এই সময় এই জিনিসগুলোকে অ্যাড করবো। কুসুমদানা কিন্তু খুব ভাইটাল জিনিস, কুসুমদানাটাকে অবশ্যই আপনারা অ্যাড রাখবেন। কারণ হচ্ছে এই কুসুমদানা হচ্ছে একটা ন্যাচারাল অ্যান্টিবায়োটিক। তো এইটা খেলে পাখিদের কিন্তু নানান ধরনের রোগের প্রোটেকশান হিসাবে কিন্তু এই কুসুমদানা কাজ করে। তো অবশ্যই কুসুমদানা আপনারা বর্ষাকালে পাখিদেরকে অবশ্যই খেতে দেবেন, আপনার লাভবার্ড পাখিকে অবশ্যই খেতে দেবেন, এটাকে ইনক্লুড করে দেবেন। ফলে কী হবে, এই সমস্ত অয়েলি সিড যখন আপনার পাখিদের সিড মিক্সের সঙ্গে আপনারা অ্যাড করবেন, তাহলে পাখিদের শরীরগুলো ইন্টারনালি কিন্তু আবার হিট হবে। পাখিগুলো কিন্তু এই বর্ষাকালেতে সহজে সার্ভাইভ করতে পারবে, কারণ এই সময়তে বেশিরভাগ সময় দেখতে পাওয়া যায় যে
ওয়েদার অনেকটা নর্মাল হয়ে যায়, যখন টানা বৃষ্টি চলে অনেকটা ঠান্ডা হয়ে যায়, আবার যখন একটু বৃষ্টি বন্ধ হয় আবার গরম হয়। তো এই সময় কিন্তু ওয়েদার একটা ফ্ল্যাকচুয়েট হতে থাকে। তো সেই জন্য এই জিনিসটা কিন্তু আপনাদেরকে অবশ্যই করতে হবে। 4 নম্বর যে পয়েন্টটি সেটা হচ্ছে এই সময় পাখিদেরকে আপনারা শাক, যে সমস্ত শাক হয় সেই শাকগুলোকে কম দেবেন, দরকার হলে বন্ধ করে দেবেন। আর না হলে যদি আপনারা খুব দেওয়ার ইচ্ছা হয় সপ্তাহে 1 দিন দেবেন আর ভালো করে পরিষ্কার করে দেবেন। কারণ জলবাহিত কিন্তু বেশিরভাগ রোগই কিন্তু জলের দ্বারাই কিন্তু এই বর্ষাকালে ছড়ায়। তো জলবাহিত যেহেতু যে সমস্ত শাক, বিশেষ করে কলমি শাক যে জলেতে হয়, এই সময় কিন্তু পাখিদেরকে এই কলমি শাক কিন্তু দেওয়া যাবে না। এই জিনিসটা কিন্তু মাথায় রাখবেন। তো বর্ষাকালে থেকে যতটা পারবেন শাক কম দেবেন, কারণ মানুষও দেখবেন বর্ষাকালে কিন্তু শাক খাওয়া কমিয়ে দেয় ডায়রিয়ার ভয়ে। তো এই জিনিসটা কিন্তু মাথায় রেখে আপনাদেরকে এটা করতে হবে, শাক দেওয়া পাখিদেরকে আপনাদেরকে কমিয়ে দিতে হবে। এরপরে যে পয়েন্টটি 5 নম্বর পয়েন্ট, সেটা হচ্ছে পাখিদেরকে আপনারা এক ফুট কিন্তু আবার আগের মতো দেওয়া শুরু করে দেবেন। বর্ষাকালেতে ওয়েদার মোটামুটি নর্মালি থাকে, 34 ডিগ্রি সেন্টিগ্রেড এরকম কিন্তু একটা ওয়েদার থাকে। তো মোটামুটি এই ওয়েদারেতে পাখিগুলো কিন্তু র্যাপিডলি ব্রিথ করে না, গরমকালের মতো হাঁপায় না। তো এই সময়তে 1 ফুট আপনারা গরমকালে দেওয়া স্টপ করে দিয়েছিলেন, বন্ধ করে দিয়েছিলেন গরমের জন্য, সেটাকে আবার নতুন করে অ্যাড করবেন পাখির খাদ্য তালিকায়। 1 ফুট আপনারা দেওয়া শুরু করবেন, কারণ কিছুদিন পরেই এই বর্ষাকাল কাটার পরেই আপনার ব্রিডিং সিজন আসবে। পাখিদের শরীরকে এখন থেকে স্ট্রং করতে হবে, হেলদি করতে হবে, তবে পাখিগুলো গিয়ে পরে আপনাকে একটা ভালো ব্রিড দেবে। তো অবশ্যই আপনারা পাখিদেরকে এই সময় 1 ফুট দেওয়া শুরু করে দিন, যাতে পাখিদের থেকে আপনারা পরবর্তী সময় যে ব্রিডিং সিজন আসবে তাতে ভালো ব্রিড পান। তাছাড়াও 1 ফুট খেলে পাখিদের শরীরেও কিন্তু ইন্টারনালি হিট হয়, তাহলে কী হবে, পাখিগুলো কিন্তু এই বর্ষাকালে ভালোভাবে সার্ভাইভ করতে পারবে, এই ফ্ল্যাকচুয়েট ওয়েদারেতে কিন্তু ভালোভাবে সার্ভাইভ করতে পারবে। এই জিনিসটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। 6 নম্বর যে পয়েন্টটি সেটা হচ্ছে পাখিদেরকে অনেক পাখাল বন্ধু একটা ভুল করে ফেলেন, যে তারা ভাবেন যে বর্ষাকালে যে বৃষ্টি হয় এই বৃষ্টির জলগুলো খুব পরিশুদ্ধ জল, তো জলগুলোকে একটা জায়গায় সংরক্ষণ করেন বা ধরে সে পাখিদেরকে খেতে দেন। এই জিনিসটা করবেন কোনোভাবেই কিন্তু বৃষ্টির জল পাখিদেরকে খেতে দেওয়া যাবে না। বৃষ্টির জল পাখিদেরকে খেতে দিলে পাখি কিন্তু 100% অসুস্থ হবে। আপনার নর্মাল যে বাড়ির জল আপনারা যদি পারেন ডিস্ট্রিক্ট ওয়াটার বা মিনারেল ওয়াটার দিতে পারেন তো খুব ভালো জিনিস, সেটা দিতে পারেন। না হলে কিন্তু এই বৃষ্টির জল একদমই দেবেন না। যদি পারেন এই বর্ষাকালেতে আপনারা জলকে ফুটিয়ে পাখিদেরকে প্রোভাইড করবেন। আপনার টিউবওয়েলের জল হোক বা আপনার যে জল আপনি নিচে খান সেই জলগুলোকে একটু যদি সম্ভব হয় যদি পাখিদেরকে ফুটিয়ে প্রোভাইড করতে পারেন বর্ষাকালে খুব ভালো হয়। তাহলে কি হবে, পাখিদের কিন্তু লুজ মোশনের সমস্যা কিন্তু বর্ষাকালে খুব একটা বেশি হবে না। তো এই জিনিসটা আপনারা চেষ্টা করবেন। 7 নম্বর যে পয়েন্টটি সেটা হচ্ছে বর্ষাকালে পাখিদেরকে আপনারা সফট ফুড অল্প পরিমাণে দেবেন, বা যদি বেশিও দেন তাহলে কিন্তু অল্প সময় আপনার কেজে বা সেটা পেতে রাখবেন। বেশিক্ষণ সময় ধরে কিন্তু আপনার সেটা পেতে কখনোই কিন্তু সফট ফুড দিয়ে রাখবেন না। আপনারা চেষ্টা করবেন একবার অল্প পরিমাণে দেওয়ার, যাতে পাখিগুলো খুব তাড়াতাড়ির মধ্যে সেগুলোকে শেষ করে ফেলে। আর যদি নাও শেষ করে সেইগুলোকে আপনারা আপনার পাখি সেট আপ বা খাঁচা বা এভিয়ারি থেকে বার করে ফেলে দেবেন। কারণ এই সময়তে ভাইরাস বা ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস খুব দ্রুত বংশ বিস্তার করে। যদি আপনারা বেশিক্ষণ সময় ধরে রেখে দেন খুব সহজেই এই সফটগুলোতে পচন ধরে যায়, এবং এই পচন ধরা যদি সফট পাখি খায় তাহলে পাখিকে 100% রোগগ্রস্ত হয়। পাখিদের ফাঙ্গাল ইনফেকশন হতে পারে, পাখিদের ডায়রিয়া হতে পারে, এই ধরনের সমস্যা কিন্তু পাখির মধ্যে আসতে পারে। তো এই জিনিসটা মাথায় রেখে এই জিনিসটা আপনাদেরকে ফলো করতে হবে, তাহলে আপনার পাখিগুলো কিন্তু এই বর্ষাকালেতে খুব ভালো থাকবে। 8 নম্বর যে পয়েন্টটি সেটা হচ্ছে পাখিদেরকে আমরা গরমকালেতে কুলার ব্যবহার করতাম, পাখিদেরকে কুলারের নিচে রাখতাম, কুলার ব্যবহার করতাম বা পাখা চালাতাম। সেই জিনিসটা আর বর্ষাকালে করা লাগবে না। এই সময় বর্ষাকালেতে যে টেম্পারেচারটা থাকে তাতে পাখিগুলো সহজেই সার্ভাইভ করতে পারে। আপনাদেরকে পাখা বা কুলারের দ্বারা পাখির সেটআপকে আর ঠান্ডা করা লাগবে না। আপনারা যদি এটা করে থাকতেন এই গরমকালে, সেই জিনিসটাকে এই বর্ষার আসার সঙ্গে সঙ্গে আপনারা স্টপ করে দেবেন। যদি আপনারা এরপরেও কুলার বা পাখা ইউজ করেন তাহলে 100% আপনার বাজিগর কি লাভবার্ড পাখির ঠান্ডা লাগার সমস্যা হবে, ধরে নিতে পারেন। তো এই জিনিসটা আপনারা স্টপ করবেন। যদি আপনি এসি ইউজ করেন, এসি আপনি ইউজ করতে পারেন, এসিতে কোনো খুব একটা বেশি সমস্যা হয় না। এরপরের যে পয়েন্টটি 9 নম্বর পয়েন্ট সেটা হচ্ছে যখন টানা বৃষ্টি চলবে। অনেক সময় কি হয়, বর্ষাকালে টানা 3 দিন 4 দিন ধরে বৃষ্টি চলে। তো সেই সময়তে পাখিদেরকে অবশ্যই আপনারা তুলসী পাতা খেতে দেবেন। যদি তুলসী পাতা যদি খেতে দেন তো ভালো, আর যদি তুলসী পাতা নাও দেন তাহলে অপশনালভাবে আপনারা আদা ফুটানো জলও পাখিদেরকে দিতে পারেন। তো আদা ফুটানো জল বা এবং তুলসী পাতা যদি পাখিদেরকে দেন, পাখিদের শরীর ইন্টারনালি গরম হয়, হিট হয়ে যায় এবং পাখিদের ইমিউনো সিস্টেম কিন্তু বুস্ট হয়। পাখিরা কিন্তু সহজে ঠান্ডা লাগার সমস্যা পাখিদের মধ্যে হয় না। তো প্রোটেকশান হিসাবে আপনারা তুলসী পাতা বা আদা ফুটানো জল পাখিদেরকে অবশ্যই প্রোভাইড করবেন। তাহলে দেখবেন আপনার পাখিগুলো এই বর্ষাকালেতে খুব সুন্দরভাবে সার্ভাইভ করে যাবে। পাখিদের ঠান্ডা লাগার সমস্যা কিন্তু পাখির মধ্যে আপনি দেখতে পাবেন না। এই জিনিসটা অবশ্যই আপনারা ফলো আপ করতে পারেন।
10 নম্বর যে পয়েন্টটি খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, যেটা হচ্ছে পাখিদের এই সময়তে যে রোগগুলো হয়, কমন যে রোগগুলো, জ্বর, ঠান্ডা লাগা এবং ডায়রিয়া। তো জ্বর, ঠান্ডা লাগা এবং ডায়রিয়ার ওষুধ আপনাদের কাছে রেখে দিতে হবে। আপনারা হোমিওপ্যাথি ওষুধও রাখবেন এবং অ্যালোপ্যাথি ওষুধও রাখবেন। আমি দুরকম ওষুধ রাখার কথা কেন বলছি, একেবারে রোগের শুরুতে আপনি ধরতে পারেন যে পাখির আপনার ঠান্ডা লেগেছে কি ডায়রিয়া হয়েছে, তাহলে আপনারা হোমিওপ্যাথি ইউজ করবেন। আর যদি আপনাদের দেখেন যে আপনার পাখিদের রোগ অনেক দিন ধরে হয়ে গেছে, আপনি শনাক্ত করতে পারেননি, রোগের একটু বাড়াবাড়ি হয়ে গেছে, তখন আপনারা অ্যালোপ্যাথি ইউজ করবেন। তো আপনারা কী ধরনের ওষুধ রাখবেন? হোমিওপ্যাথি ওষুধ যেটা রাখবেন জ্বর বা ঠান্ডা লাগার জন্য রাষ্ট্রক 30 রাখবেন, আর আপনারা ডায়রিয়ার জন্য নাক্স ভূমিকা 30 আর আপনারা কার্বাভিস 30, দুটোর মধ্যে একটাও রাখতে পারেন বা দুটোও রাখতে পারেন। খুব এফেক্টিভ ওষুধ, আপনারা ইউজ করবেন, খুব আপনারা উপকার পাবেন। আর যদি অ্যালোপ্যাথি যে ওষুধগুলোকে রাখবেন সেটা হচ্ছে আপনারা জ্বর বা ঠান্ডা লাগার জন্য অ্যাজিথ্রাল 200 রাখবেন, আর না হলে আপনারা মক্স 500 রাখতে পারেন ক্যাপসুল। এই দুটো ওষুধ আপনারা জ্বর বা ঠান্ডা লাগার জন্য অ্যালোপ্যাথি ওষুধ রাখবেন। আর ডায়রিয়ার জন্য যে ওষুধগুলোকে রাখবেন সেটা আপনারা মেট্রোজিল সিরাপ রাখতে পারেন, মেট্রোজিল ট্যাবলেটও রাখতে পারেন, আপনারা O2 ট্যাবলেট রাখতে পারেন বা O2 সিরাপ আপনাদের কাছে রাখতে পারেন। তো এই কটা ওষুধ যদি আপনাদের কাছে থাকে, তাহলে আপনার পাখিগুলো যদি কোনোভাবে রোগগ্রস্ত হয়ে যায়, ইনস্ট্যান্ট কিন্তু আপনারা অ্যাকশান নিতে পারবেন, আপনারা পাখিগুলোকে সহজেই সুস্থ করে ফেলতে পারবেন। 11 নম্বর যে পয়েন্টটি, সেটা হচ্ছে এই সময়তে আপনারা পাখিদেরকে ক্যালসিয়াম এবং মাল্টিভিটামিনের কোর্স করানো শুরু করে দিন। আপনারা যেভাবে ক্যালসিয়াম বা মাল্টিভিটামিন কোর্স করাতেন, একেবারে এই সময় থেকে শুরু করে দিন। কারণ গরমকালেতে অনেক পাখাল বন্ধু ক্যালসিয়াম বা মাল্টিভিটামিন দিলেও কম পরিমাণে দিতেন বা অনেকে বন্ধ করে দিয়েছেন, কিন্তু এই বর্ষাকাল আসার সঙ্গে পাখিদেরকে আপনারা ক্যালসিয়াম এবং মাল্টিভিটামিন প্রোভাইড করা শুরু করবেন। তাতে কি হবে, আপনার আগস্টের আধা কি সেপ্টেম্বর মাস থেকে যে বাজিগর পাখি বা লাভবার্ড পাখির যে ব্রিডিং সিজন শুরু হবে, সেই ব্রিডিং সিজনেতে গিয়ে পাখি কিন্তু আপনাকে খুব ভালো ব্রিড দেবে। তো অবশ্যই এই দুটো জিনিসকে আপনারা এখন থেকে স্টার্ট করে দিন, যাতে আপনারা পাখিদের থেকে ভালো ব্রিড পেতে পারেন। 12 নম্বর যে পয়েন্টটি, সেটা হচ্ছে পাখিদেরকে এই সময়তে আপনাদেরকে একটু বেশি অবজারভেশনের মধ্যে রাখতে হবে। মানে হচ্ছে পাখির সেটআপেতে আপনাদেরকে একটু বেশি সময় কাটাতে হবে, কারণ এই সময় যেহেতু রোগবালাই খুব তাড়াতাড়ি ছড়ায়। তো অবশ্যই যদি রোগের প্রথম দিকে আপনি রোগকে শনাক্ত করতে পারেন, তাহলে কি হবে, আপনার পাখিগুলো বেঁচে যাবে এবং পাখিতে আপনার রোগগুলো কিন্তু পাখির মধ্যে ছড়িয়ে যাবে না। তো এই জন্য আপনাদেরকে যেটা করতে হবে, যে একটু বেশি সময় পাখিদের সেটআপে আপনাকে দিতে হবে, যাতে পাখির রোগগুলোকে সহজে শনাক্ত করতে পারেন। এবং সহজে শনাক্ত করতে পারলে যেটা হবে, তাহলে আপনারা হোমিওপ্যাথি ওষুধ দ্বারা পাখিদেরগুলোকে সুস্থ করতে পারবেন। যদি অ্যালোপ্যাথি ওষুধ বা অ্যান্টিবায়োটিক ইউজ করতে হয়, তাহলে কিন্তু আপনার সামনের যে ব্রিডিং সিজন আসছে, সেই ব্রিডিং সিজনে কিন্তু আপনি ভালো ব্রিড কিন্তু সেই পাখির থেকে পাবেন না, যে পাখিকে আপনি অ্যান্টিবায়োটিক ইউজ করে ফেলবেন। তো এই জিনিসটা মাথায় রেখে আপনাদেরকে পাখির সেটআপেতে একটু বেশি সময় দিতে হবে, একটু ভালোভাবে পাখিগুলোকে অবজারভেশনে আপনাদেরকে রাখতে হবে এই সময়তে, অন্তত বর্ষাকালে। 13 নম্বর যে পয়েন্টটি, সেটা হচ্ছে এই সময়তে পাখিদের কেজ ফ্লোর, কেজ স্টিক, এইগুলোকে কিন্তু আপনাদেরকে দরকার হলে রেগুলার পরিষ্কার করতে হবে। যদি সেটা না সম্ভব হয়, অন্তত একদিন ছাড়া আপনাদেরকে পরিষ্কার করতে হবে, কারণ এই সময় একটা স্যাঁতস্যাঁতে পরিবেশ থাকে। বর্ষাকালে একটা স্যাঁতস্যাঁতে পরিবেশ থাকে, বাতাসে আর্দ্রতা মানে হিউমিডিটি বেশি থাকে, ফলে কি হয়, এই সময় ভাইরাস, ফাঙ্গাস এইগুলো বেশি পরিমাণে ছড়ায়। যদি আপনার সেটআপ অপরিষ্কার থাকে, তাহলে সহজেই কিন্তু এই সমস্ত ভাইরাস, ফাঙ্গাস আপনার সেটআপেতে ছড়িয়ে পড়বে এবং পাখিগুলো অসুস্থ হবে। তো সেই জন্য অবশ্যই আপনাদেরকে এই সময় পরিষ্কারের দিকটা বেশি মাথায় রাখতে হবে, এবং সেই জন্যই আপনার কেজ ফ্লোরগুলোকে পারলে রেগুলার পরিষ্কার করবেন। যদি সেটা সম্ভব না হয়, তাহলে আপনারা যেটা করবেন, একদিন ছাড়া ছাড়া পরিষ্কার করার চেষ্টা করবেন। আর যদি সেটাও না সম্ভব হয়, অন্তত সপ্তাহে 2 দিন আপনাদেরকে অবশ্যই পরিষ্কার করতে হবে। তাহলেই তো আপনার পাখিগুলো কিন্তু এই বর্ষাকালকে ভালোভাবে সার্ভাইভ করবে, নিরোগ থাকবে। আরেকটা জিনিস যেটা করবেন, আপনাদের পাখির যে খাবার পাত্র বা জলের পাত্রগুলোকে সপ্তাহে 1 দিন করে গরম জলে ফুটিয়ে নিয়ে ভালো করে পরিষ্কার করবেন এবং জীবাণুমুক্ত করবেন। তাহলে কি হবে, আপনার পাখিদের মধ্যে সহজে কিন্তু রোগবালাই ছড়িয়ে পড়বে না। এই জিনিসটা কিন্তু আপনাদেরকে করতে হবে। আরেকটা জিনিস আপনাদেরকে যেটা করতে পারেন, সেটা হচ্ছে সপ্তাহে 1 দিন যখন ভালো করে রোদ উঠবে, যেদিনকে বৃষ্টি হবে সেদিনের কথা আমি বলছি না, যেদিনকে ভালো করে রোদ উঠবে বর্ষাকালেতে, সেই দিনেতে আপনারা নিম পাতা ফুটানো জল দিয়ে আপনার কেজ ফ্লোর, স্টিক এবং পাখিগুলোকেও স্প্রে করে দিতে পারেন একদিন, যেদিনকে ভালো করে রোদ উঠবে। তাহলে কী হবে, পাখিগুলো জীবাণুমুক্ত হবে এবং আপনার পাখির সেটআপ বা আপনার পাখির যে কেজ ফ্লোর সব কিছুই আপনার জীবাণুমুক্ত হয়ে যাবে। তো অবশ্যই আপনারা এই জিনিসটা আপনারা করতে পারেন। এরপরে যে পয়েন্টটি খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, এই সময় পাখিদেরকে অবশ্যই আপনারা সপ্তাহে 2 দিন করে প্রোবায়োটিক প্রোভাইড করবেন। প্রোবায়োটিক পাখিদের ইমিউনো সিস্টেমকে স্ট্রং করে এবং প্রোবায়োটিক পাখিদেরকে রোগবালাইয়ের বিরুদ্ধে লড়াই করতে কিন্তু সহযোগিতা করে। তো এই সময় আপনারা যেটা করবেন, পাখিদেরকে সপ্তাহে 2 দিন করে, এই বর্ষাকালেতে সপ্তাহে 2 দিন করে আপনার বাজিগর পাখি কি লাভবার্ড পাখি যে কোনো পাখিকেই আপনারা সপ্তাহে 2 দিন করে প্রোবায়োটিক প্রোভাইড করবেন, যাতে পাখিগুলো এই সময়তে স্ট্রং থাকে এবং রোগের সঙ্গে ভালোভাবে লড়াই করতে পারে। তো সেই জন্যই আপনারা এই সময়তে পাখিদেরকে সপ্তাহে 2 দিন প্রোবায়োটিক প্রোভাইড করবেন।
15 নম্বর যে পয়েন্টটি সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। এই সময়তে যখন টানা বৃষ্টি চলবে, এই সময়তে পাখিদেরকে আপনারা এই বর্ষাকালেতে জুন জুলাই মাসে আপনারা চেষ্টা করবেন যে ডিওয়ার্মিংটা করিয়ে নেওয়ার। পাখিদেরকে অ্যালোপ্যাথি ঔষধের মাধ্যমে ডিওয়ার্মিংটা আপনি করিয়ে নেবেন। যদি আপনি অ্যালোপ্যাথি ঔষধের মাধ্যমে পাখিদেরকে ডিওয়ার্মিং করান, ডিওয়ার্মিংটা যদি আপনি প্রপারভাবে এই সময় করিয়ে ফেলেন, তাহলে ব্রিডিং সিজনেতে আপনাদেরকে আর চিন্তা করার দরকার নেই। পাখিদের থেকে আপনারা 100% ভালো ব্রিড পাবেন। কারণ আগস্টের আধাআধি কি সেপ্টেম্বর মাস থেকেই বেশিরভাগ পাখালবন্দি তাদের ব্রিডিং সিজনকে স্টার্ট করেন। কিছু পাখালবন্ধু আবার বর্ষাকালেতেও পাখিদের থেকে ব্রিড নিয়ে থাকেন। কিছু বাজিগর পাখির ব্রিডার তারা বর্ষাকালেতেই পাখিদের থেকে ব্রিড নেন। কিন্তু আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে বলবো বর্ষাকালেতে পাখিদের থেকে আপনারা ব্রিড নিতে যাবেন না। কারণ এই সময়তে হিউমিডিটি লেভেলটা এতটাই বেশি থাকে, এই সময়তে পাখিদের থেকে ভালো ব্রিড পাওয়া যায় না। পাখিদের থেকে আপনারা যদি ব্রিড নিতেও যান তাহলে কিন্তু আপনাদের লসই হবে। এই সময় কিন্তু আপনারা সফলতা কিন্তু পাখিদের থেকে ব্রিড নিয়ে পাবেন না। তো অবশ্যই এই জিনিসটাও কিন্তু আপনারা মাথায় রাখবেন। তো আজকে আপনাদের সঙ্গে যে পয়েন্টগুলো তুলে ধরলাম খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। এই পয়েন্ট অনুযায়ী যদি আপনারা চলেন তাহলে আপনার পাখিগুলো এই বর্ষাকালে সহজে রোগগ্রস্ত হবে না, বর্ষাকালকে ভালোভাবে সার্ভাইভ করবে এবং পাখিগুলো সুস্থ থাকবে। এই 2 মাস একেবারে সুস্থ সবল রাখতে পারেন, পাখিদেরকে আপনাদের অ্যান্টিবায়োটিক প্রয়োগ না করতে হয়, তাহলে কিন্তু আপনারা নেক্সট যে ব্রিডিং সিজন আছে সেই ব্রিডিং সিজনে আপনার বাজিগর কি লাভবার্ড পাখির থেকে আপনারা সুন্দর একটা ব্রিড পাবেন। যদি পাখিরা বারবার রোগগ্রস্ত হয়, পাখিরা দুর্বল হয়ে পড়বে, পাখিদের স্পার্ম কোয়ালিটি খারাপ হবে যদি পাখিদেরকে আপনারা অ্যান্টিবায়োটিক প্রোভাইড করেন, পাখিদের রিপ্রোডাক্টিভ সিস্টেমের উপরে ইফেক্ট পড়ে যায় যদি বারবার ধরে আপনারা অ্যান্টিবায়োটিক ইউজ করেন। তো এই জিনিসটা কিন্তু মাথায় রাখবেন, রেখে দিয়ে পাখিদেরকে আমার দেওয়া পয়েন্ট অনুযায়ী কেয়ারিং করুন। আশা করি আপনার পাখিগুলো এই বর্ষাকালে ভালো থাকবে। যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে একটা লাইক করবেন। চ্যানেলে যদি নতুন হন, এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পাখি সম্বন্ধে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। যদি আপনার কোনো পরিচিত পাখাল থাকে তাকে ভিডিওটি সেন্ড করে দিন যাতে তারও কিছু উপকার হয়। আজকের মতো বিদায় নেব। বিদায় নেওয়ার আগে একটাই আশা থাকবে, আপনারা ভালো থাকবেন, আপনাদের পাখিগুলো ভালো থাকুক, যেভাবে দে পাখি হাউসের সঙ্গে রয়েছেন সেইভাবেই থাকবেন।